হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমি বানিয়েছি হচ্ছে কাবাব, চিকেন কাঠি কাবাব, একদম ঘরোয়া মশলা দিয়ে, ঘরোয়া, খুব তাড়াতাড়ি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি কাবাবটা। তো আমি আজকে চিকেন কাবাব বানাবো, তাই জন্য একটুখানি এই যে বেসন, এটা হচ্ছে ছোলার বেসন, আমি 5 চামচ বেসন একটু রোস্ট করে নেবো, ড্রাই রোস্ট করে নেবো। তো এটা সুন্দর গন্ধ না আসা পর্যন্ত একটু ভেজে নেব মিডিয়াম হিট দিয়ে। তো চিকেন কাবাব বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চিকেনটাকে একটু পেস্ট করে নিতে হবে। তো সেই জন্য আমি একই সঙ্গে আমি দিয়ে দেবো রসুন। এখানে 10 কোয়া মতন রসুন আছে, 1 ইঞ্চি মতন আদা, এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একই সঙ্গে দিয়ে দেবো এই যে মাংস, বোনলেস, 500 গ্রাম মাংস আছে। এবার এগুলোকে শুধু পেস্ট করে দিতে হবে, দেখাচ্ছি। তারপর এর জন্য আমি মাংসটা পেস্ট করে নিয়েছি, যে একেবারে পেস্ট, খুব যে পেস্ট করেছি তা নয়, হাত দিয়ে রেখে দিচ্ছি, একটু এরকম আছে দারদারা টাইপের। এটা আবার আমি এর মধ্যে দিয়ে দিই। তো এবার আমি কি করবো, এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 2টো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এইভাবে দেওয়া যাবে, ঘষে নিয়েছি, এই যে পুরো জলটাকে নিংড়ে দিতে হবে, এই যে পুরো ড্রাই। এটা দেবো, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ পাতিলেবুর রস, গোলমরিচ, এটা ব্ল্যাক পেপার, বেশি দিন, সর্ষের তেল, দুটো বড় টেবিল স্পুন মতন দেবো হচ্ছে 1 চামচ চাট মশলা। এবার দেবো আমার বাড়িতে তৈরি গরম মশলা। আচ্ছা, এর মধ্যে এই গরম মশলার মধ্যে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে একসাথে রোস্ট করে আমি পেস্ট করেছি। তো এটা বাড়িতে তৈরি গরম মশলা পাউডার, এটা দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এখানে দেবো হচ্ছে, এটা হচ্ছে ধনিয়া পাতা, পুদিনা পাতা কোচানো, সেটা দিচ্ছি। আর দেবো হচ্ছে, তো এবার দিচ্ছি ওই যে সেই ড্রাই রোস্ট করা বেসন, একদম অরিজিনাল ছোলার বেসন আছে, এটা বাইন্ডিংয়ের জন্যে। তো এবার সব কিন্তু আমি ভালো করে মাংসের সাথে মেখে নেব। তো হাত দিয়ে ভালো করে সব কিছু মেখে নিতে হবে। সব কিছু মেশানোর পরে যে গন্ধটা অসাধারণ লাগছে। এখন কিন্তু আমি নুন দেবো না, যখন আমি কাবাবটা বানাবো তার আগে নুনটা দেবো। তো দেখুন খুব সুন্দর কাবাবটা মাখা হয়ে গেছে। তো এবার আমি কি করব, এটাকে 1 ঘন্টা এইভাবে ফ্রিজে রেখে দেবো, ঢেকে আমি। তো আমি এই স্টিকগুলো একটু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, আর এটা বের করে রেখেছি 30 মিনিট হলো। তো তখন আমি নুন দিইনি, এবার আমি নুনটা দেবো, দিয়ে কাবাবগুলো বানাবো। তো এবার কাবাব আমি এখানে 2টো কাঠি নিয়ে নিয়েছি একসঙ্গে, কারণ একটু মোটা হলে ভালো আসে। তো এবার হাতের সাহায্যে এই যে এরকম করতে হবে, করে এই আমি আর একটু করেছি, এইভাবে বাকিগুলো করে নেব। তো কাবাবগুলো আমি রেডি করে নিয়েছি, এবার হচ্ছে এটাগুলো ফ্রাই করার পালা। তো প্যানে তেল আর ঘি একসঙ্গে মিশিয়ে দিয়েছি, একটু গরম হলে আমি আমার কাবাবগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
বেশি ধরবে না এখানে, তো জালটা মিডিয়ামে রেখেছি। তো ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তো খুব ভালো ফ্লেভারও আসবে, টেস্টও হবে আরও সুন্দর। তো অ্যাকচুয়ালি আমার একটু অসুবিধা হচ্ছে যে এই যে এরকম উঁচু প্যান, এটাতে আমি মানে হাতটা করে মানে পাল্টাতে পারছি না। জিনিসটা আপনারা সবসময় চেষ্টা করবেন ফ্ল্যাট প্যানে করা। এই জন্য আমি একটা খুন্তির সাহায্য নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে আমি 4-5গুলো করে নেবো। তো এবার আবার একটু পাল্টে দিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে করে নিতে হবে সব দিকটা। দেখুন সুন্দর কাবাবের যে কিছু কালারটা হয় সেরকম কালার হয়েছে। ফ্ল্যাট প্যান নেই, এটার জন্য খুব অসুবিধা হচ্ছে। ফ্ল্যাট প্যান থাকলে আমি কাঠিগুলো ধরেই সুন্দর নেড়ে নেড়ে করতে পারতাম ব্যাপারটা, সেটা হচ্ছে না সম্ভব। তো দেখুন আমি চারিদিকটা কাবাবটা ভেজে নিয়েছি সুন্দর করে। আমার কাবাবটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো আমি এরকম করে ভেজে নেব। তো এখানে একটু ভাজা বাকি কাবাবগুলো করা হচ্ছে, আর এখানে একটা ট্রিক্স দিচ্ছি। এবার একটুখানি আমি গ্যাস জ্বালিয়েছি, গ্যাস জ্বালিয়ে একটুখানি যে পোড়া পোড়া ভাবটা আসে কাবাবে, সেটার জন্য এটা করে নিচ্ছি। এই দেখুন দুদিকে দুটো কাঠি ধরে এইভাবে একটু করে নিতে হবে, তাহলে বেশ। তো দেখুন নেড়ে চেড়ে আমি কাবাবগুলো করে নিয়েছি, রেডি হয়ে গেছে কাবাবগুলো। কালারটাও খুব সুন্দর এসেছে। এবার কাবাবগুলো তুলে নেব, তুলে যেভাবে ওই দেখিয়েছিলাম একটু সেঁকে নেব, তাহলেই হয়ে যাবে।